হ্যালো, আসসালামু আলাইকুম। পিয়াস ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক পিটির পক্ষ থেকে আপনাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে গ্যাস বয়লার থেকে গ্যাসের যে দাম বেড়ে গেছে জন্য গ্যাস বয়লার থেকে আমরা উড বয়লার বা কাঠের বয়লারে কিভাবে রূপান্তর করব, এটা নিয়ে অনেকেই কোশ্চেন করেছেন অনেকভাবে। আজকে আমরা একটা প্রজেক্ট হাতে পেয়ে কাজটি সম্পূর্ণ করেছি, সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এটা মূলত গ্যাস বয়লার ছিল আগে। এই বয়লারে আমরা চেম্বারটা শুধু পরিবর্তন করে দিয়েছি। চেম্বারটা ব্রিক্সের বা ইটের দেওয়াল তৈরি করে ব্রিক্স বানানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক্স, এটা সম্পূর্ণ চেম্বারটা চতুর্দিকে একদম ব্রিক্সের। আপনারা সুন্দর করে দেওয়ালটি তৈরি করবেন এবং উপর দিকে একটা স্ল্যাব দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। একটু ধোয়া হবে অবশ্যই, স্মোকটা এইভাবে বের হয়ে যাবে, বা ওই পাশ থেকে মানে বয়লারের অন্য পাশ থেকে ব্লোয়ার ফ্যান দ্বারা আপনারা ধোঁয়াটা টেনে নিতে পারেন, কিন্তু ইচ্ছে করলে এইভাবে ধোঁয়াটা বের হয়ে যেতে পারে, বা ধোঁয়া বের করার জন্য আলাদা ওই পাশ থেকে লাইন করে বের করে নিতে পারবেন। আমরা প্রথম শুরু করছি আজকে উডগুলো ভিতরে দিয়ে জ্বালানোর ক্ষেত্রে আমরা ডিজেল দিয়ে দিচ্ছি, কেরোসিন দিয়ে দিচ্ছি। কেরোসিন দিলে কাঠগুলো চলতে সুবিধা হবে। এখন বাড়ত আর অবশ্যই দেখবেন বার্নারের অংশটা ফেলে দিয়ে বার্নারের যে লাইনটির সাথে ইটের ব্রিক্সে যে আপনারা নতুন চেম্বারটা যে করছেন বার্নার চেম্বার, এই চেম্বারে অবশ্যই লাগিয়ে দেবেন সুন্দর করে, এবং কি ব্রিক্স তারপর সিমেন্ট বালি এগুলো দিয়ে সুন্দর করে বার্নিশ দিয়ে একদম লাগিয়ে দেবেন, যাতে কোনোভাবে ছিদ্র বা আউট লিকেজ না থাকে। এদিকে আমরা আমাদের বয়লার সহ আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বয়লার। বয়লারের উল্টা পাশে এই পাশ থেকে মানে নিচে দেখতে পারবেন যে ছাই বা অ্যাশ বের করার জন্য নিচে একটা হোল আছে। এই হোলটা দিয়ে আপনারা ছাই বা অ্যাশ বের করে নিতে পারবেন বেশি হয়ে গেলে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে অটোমেটিক আপনারা টান দিয়ে ছাই বা অ্যাশ বের করে নিতে পারবেন। এদিকে স্ল্যাব ওঠানোর সময় ওয়ার্কারদের জন্য এই যে আমাদের চেম্বারের ব্রিক্স একটু ফেটে গেছে, এগুলো আপনারা চাইলে অন্যভাবে মানে একটু বার্নিশ করে নেব আমরা পরে। আপনারা অবশ্যই ইফিসিয়েন্সি একটু প্রথম থেকে কম পাবেন, কিন্তু আস্তে আস্তে প্রেশার ক্রিয়েট করলে, আস্তে আস্তে রানিং হলে অবশ্যই ভালো প্রেশার পাবেন না। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়লার বডি। বয়লারের পাশে এটা এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লোয়ার ফ্যান দ্বারা অটোমেটিক এক্সস্ট স্মোকটা যে ধোঁয়াটা আছে টেনে নিয়ে আমরা বাইরে আউট করে দিই। ব্লোয়ার ফ্যানের উপরে অংশ দেখতে পাচ্ছেন একটা কালো আরেকটা ডাক লাইন। এই ডাক লাইন দ্বারা ওই এক্সস্ট গ্যাসটা ব্লোয়ার ফ্যান দিয়ে স্মোকটা টেনে আনি এই যে ডাক লাইন দিয়ে বাইরে বের করে দেওয়া হচ্ছে। আপনার ইচ্ছে করলে এইভাবে করতে পারেন, বা ওই দিক থেকেও ধোঁয়া কিছুটা বের হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ওটা কাজটা সম্পূর্ণ করব যে ওই দিক দিয়ে ধোঁয়া না বের হওয়ার জন্য এদিক দিয়ে ডাক লাইন মাধ্যমে ধোঁয়াটা বাইরে বের হয়ে যাবে। এদিকে প্যানেল বুট অবশ্যই খেয়াল রাখবেন যে এই বয়লারটি মানে কোনো কিছুই পরিবর্তন করা হচ্ছে না। অন্যান্য বয়লারের নেই সেম সব থাকবে, সেফটি বাল্ব থাকবে দুইটা, সব কিছুই থাকবে, গ্যাস গ্লাস থাকবে, সব ওয়াটার লেভেল ইন্ডিকেটর থাকবে, সব কিছু থাকবে। শুধু এখানে দেখতেই পাচ্ছেন একটু কাজ করতে হবে। আজকে এই পর্যন্তই, আর বেশি কথা না বলি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।